আসসালামু আলাইকুম ভাইয়া, আমরা আজকে আসছি ইলেকট্রো মার্টে আপনাদেরকে এসি দেখানোর জন্য। জি ভাই, আপনি শুরু করেন। একটু জোরে বলেন। জি, 1 ton 52,500 60% up বিদ্যুৎ সাশ্রয়ী। হ্যাঁ, 1.5 ton up 71,000 ইনভার্টার টেকনোলজি। প্রাইসটা 60% উপরে বিদ্যুৎ সাশ্রয়ী হবে 71,000 71,000 টাকা প্রাইস। আর ইনভার্টার টেকনোলজি ছাড়া আছে 45,000 1 ton। আর এটা 1.5 ton 58,500। এটা 2 ton 70,000। হ্যাঁ, আরেকটা মডেল আছে প্রতি সিরিজ 1 ton 42,000। এটা কি মডেল? প্রতি 10 হ্যাঁ, 1 ton 42,000 1 ton 42,000 শুধু ফুল মোড। শুধু ফুল মোড। আর এগুলাতে হট ইনভার্টার টেকনোলজিগুলোতে হট এটাও ফুল মোড 56,000 56,000 টাকা। এটা হট এর ফুল সহ 1.5 টন 60,000। থ্যাংক ইউ ভাইয়া। আপনার যদি কারো এসির দরকার হয়, আপনার ইলেকট্রো মার্ট, আমি ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে রাখবো, আপনারা এখান থেকে প্রোডাক্টটা নিতে পারবেন।